তো বন্ধুরা, আজকে আমরা আনবক্সিং করতে চলেছি এমআই পাওয়ার ব্যাঙ্ক 3i 20,000 mAh এর 18 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্টেড। তো ফার্স্ট আমরা সিলটাকে কেটে ফেলার পর পাওয়ার ব্যাঙ্কটিকে আমরা এবার আস্তে আস্তে বার করার চেষ্টা করব। তাই আমরা ভালো করে আস্তে আস্তে এবার খুলে নেওয়ার পর ভেতর থেকে পাওয়ার ব্যাঙ্কের র্যাপারটা ধরে টানতেই পাওয়ার ব্যাঙ্কটা বেরিয়ে এলো। দিয়ে এবার পাওয়ার ব্যাঙ্কের উপরের যে পেপারটা ছিল আমরা হাটিয়ে ফেললাম। এটি একটি ব্ল্যাক কালারের পাওয়ার ব্যাঙ্ক। এছাড়াও বন্ধুরা, এই পাওয়ার ব্যাঙ্কটিতে দুটি টাইপ এ পোর্ট এবং একটি টাইপ বি পোর্ট এবং একটি টাইপ সি পোর্ট দেয়া আছে। এছাড়াও এই বাস্কটির ভেতরে একটি টাইপ সি কেবল দেয়া আছে, যার ফলে আপনি ফোনটি চার্জ করতে পারবেন। এছাড়াও এই পাওয়ার ব্যাঙ্কটি দিয়ে আপনি 3খানা ডিভাইস চার্জ করতে পারবেন। এছাড়াও আপনার কাছে যদি কোনো 5,000 mAh এর ফোন থাকে, তাহলে আপনি এই পাওয়ার ব্যাঙ্কটার সাহায্যে আপনি সেই ফোনটিকে মিনিমাম 4বার এবং মাঝে মাঝে 4.5বারও আপনি চার্জ করতে পারবেন। তো আজকের মতো এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন এবং অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন। গুড বাই, সি ইউ, টাটা। দেখা হবে নেক্সট ভিডিওতে।